কারণ আমি যখন তার ভালো ফেসটা দেখি আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি। ভালোবেসে দুজন দুজনকে বিয়ে করেছিলেন মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি। সেই ভালোবাসাটাই যেন তার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। তিনি একটা ভিডিওতে বলেছিলেন মেগাস্টার শাকিব খান যে এর আগে বিয়ে করেছিল এটা নাকি তিনি জানতেনই না। তবে এখানে একটা কথা রয়েছে, একদম দেশের সুপারস্টার তিনি বিবাহ করেছেন, অথচ অন্য একটা নায়িকা তিনি নাকি জানতেনই না বিষয়টা, তাও আবার তিনি বাংলাদেশেই থাকতেন। এটা একটা আজব একটা বিষয়। তো যাই হোক, আজকের ভিডিও টপিক হচ্ছে মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলির মধ্যে যে একটু ডিফারেন্স ছিল, মানে একটু তফাৎ যে ছিল সেটা নিয়ে। তো মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস দুজনের সম্পর্কে কিন্তু বেশ ভালোই চলছিল যতক্ষণ না শবনম বুবলি তাদের সংসারে এসে ঢোকে। শবনম বুবলি এসে ঢোকার পরে তাদের সংসারটা কিন্তু একদম চুরমার হয়ে গেছে। এখন আবার নতুন করে একটা নিউজ কিন্তু নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে, যেখান থেকে ইতিমধ্যে হয়তো অনেকেই আপনারা জেনে গেছেন মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় ওয়াইফ অর্থাৎ শবনম বুবলি দ্বিতীয়বার নাকি বাচ্চার মা হতে চলেছে। এই ইস্যুটা আসে গাজীপুরে একটা স্টেজ শো প্রোগ্রাম করতে গেছিলেন সেখান থেকে। আর এই ইস্যুটাকে নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা কিন্তু শুরু হয়ে গেছে। অনেকেই শবনম বুবলিকে নানা রকম ভাবে বাজে মন্তব্য কিন্তু শুরু করে দিয়েছে। অনেকেই বলতেছে এটা কোনো তাপস পালের বাচ্চা, আবার অনেকে বলতেছে মেগাস্টার শাকিব খানের বাচ্চা। তাপস পালের কথা যখন আসলো তখন আপনারা জেনে রাখুন মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলির কিন্তু তাপস পালের সাথে একটা গভীর সম্পর্ক ছিল, সেখান থেকে কিন্তু এই ইস্যুটা আসে। তবে এখানে আমরা আবার অনেকে দাবি করতেছে যে আমেরিকাতে মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি প্রায় 3 মাস পড়েছিলেন, সেখান থেকে নাকি এই বাচ্চাটার উৎপত্তি। তবে এখানে আপনাদের একটা কথা জানিয়ে রাখি, মেগাস্টার শাকিব খান এবং শবনম বুবলি ইউএসএতে থাকাকালীন তারা কিন্তু 2টা বাসায় ছিল। তবে এই বাচ্চার বিষয়েও শবনম বুবলি কিন্তু এখন পর্যন্ত কিন্তু তিনি মুখ খুললেননি। যতক্ষণ না তিনি মুখ খুলতেছেন ততক্ষণ না পর্যন্ত কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে না এই বাচ্চাটার বাবা আসলে কে। তো যতক্ষণ না তিনি এই বিষয়টা শোনা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনারা একটু হলেও খোঁজ খবর রাখুন আসলে বাচ্চাটা সজনী তোমার